আজ তোমাদের মাত্র ৫০০ টাকারও কম দামে অবিশ্বাস্য সুন্দর একটা শাড়ি আনবক্সিং করে দেখাবো, যেটা আমি কয়েকদিন আগেই অর্ডার করেছিলাম মিশো থেকে। আর সত্যি বলতে এটা কিন্তু দারুণ ছিল। চলো দেখে নেওয়া যাক কেমন। আমি পরে নিয়েছিলাম লম্বা দুটো ইয়াররিংস আর ছোট্ট একটা টিপ। তাতেই দেখো শাড়িটা কত গর্জিয়াস লাগছে। তোমরা যারা এই শাড়িটা নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের কোডটা দিয়ে দেব। শাড়ির কোয়ালিটি, কালার, এভরিথিং ছিল ইস ওয়াও। চটপট জানাও কেমন লাগলো। বাই।